হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আজকে তোমরা যে সমস্যাটি ফেস করছো সেটি হলো বিশেষত রেডমি সেটগুলো এই সমস্যাটি বেশি ফেস হচ্ছে। আপনারা যখন ভিডিও দেখছেন সাউন্ড বাড়া কমার সময় আপনাদের ভিডিওর পাশে একটা মিউজিক চিহ্ন চলে আসছেন। এটি কিভাবে আপনারা সলভ করবেন আমি ভিডিওর আমার পাশে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম চিহ্ন আসছে কি না আসছে। এই চিহ্নটা আপনারা কিভাবে সলভ করবেন। যদি সলভ করতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওয়ে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন যাতে পরের ভিডিওর নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। ওটা সলভ করার জন্য আপনারা আপনাদের সর্বপ্রথমে সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে গিয়ে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যে অপশনটি দেখছেন এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, গিয়ে দেখবেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাডজাস্ট মিডিয়া সাউন্ড ইন মাল্টিপলস অ্যাপ, এটা অন হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছিল, এটা এখন অফ করে দিবেন, আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।